আচ্ছা, ইজ ইট জাস্ট মি, ওর পিছন থেকে দেখলে মনে হয় যে সবার পাছে লাইট জ্বলে আছে, এই যে ওই যে ও, ওর অন্য জায়গায় লাইট জ্বলে আছে। তুই এতদিন পরে আসছিস, তুই আমাদের মতো ডান্সটাও দিতে পারিস না, পুরা মিস করলি। কি করলে এরকম ভাবে নাচলেই ওজন কমে যাবে। ওকে, সো আমরা আজীবন একটা গালি দিয়ে আসছে, সেটা হলো গান্ডু, বাট আমরা অ্যাকচুয়ালি মানে জানি না, বাট আজকে সন্ত আমাদেরকে মানে এটা বলবে। বল। There is two meanings. হ্যাঁ। One you are a passa. গান্ডু মানে পাছা, ওয়াও। আরেকটা হচ্ছে তুমি একটা ইডিয়েট। তার মানে যখনকার গান্ডু নাকি রে, তার পাছা নাকি রে। সার্কামস্ট্যান্সের উপর ডিপেন্ড করে কোনটা হবে মিনিং। সিমুম ছেলেটা কত ভালো, নিজে খাওয়ার আগে বাইককেও খাওয়ায় নেয়। আমার তো টাকা পয়সা নাই, গরিব মানুষ, ফুল ট্যাঙ্ক। বলো আমার টাকা পয়সা নেই, ফুল ট্যাঙ্ক। গতকাল সিম আমাকে ফোন দিয়ে বলে, দোস্ত সুজুকি ফ্রি সার্ভিসিং দিচ্ছে, তো জিক্সার নিয়ে চলে আয়। কি বললি? ফ্রি সার্ভিসিং। servicing। এখন ওর সেলফ স্টার্ট কাজ করে না, দে তো। হয় না। এই জন্য বলে ফ্রি কোনো কিছু ভালো না। ইজ অলওয়েজ নট গুড। আমি গাই, হ্যাঁ। ও খুলে পড়লো, সেই লাগলো দেখলে। ও সরি সরি স্যার। সিমম আসছে, বাট তার সাথে একটা, Souvenir। এটা তো টিফিন বলা যায় না, এটা হলো টিফিনের বাচ্চা। ভিতরে কি আছে? বোম টোম আছে নাকি? এত ছোট কি নিয়ে আসছিস তুই আমাকে বল। বোমা আছে, চকলেট বোমা। কোথা? এটা কি পিৎজা? হ্যাঁ, চিজ শর্ট পড়ছিল। সরি। করোনা সরা দিছে, পুরো করোনা সরা দিছে। কি এটা? হাঁচি দিলাম। আমি দেখছি কি জানি একটা বাই করছিলি তুই। ভালো না। তোর বলতে তুই গেল নি স্যানিটাইজার। এটা পানি পানি। পানি এই দেখ। হাঁচু ছু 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 ছু। দে গোসল করার দে। দে দিতেছি তো, দে। দেখ, চশমা দেখছিস আমার? না তো হাঁচু। কাশলা আবার হাঁচিয়ে দিন আগে, এটা কি হলো? না, আগে হাঁচি দিছি, তারপর কাশছি। আচ্ছা যেটাই হোক, হাঁচি মানুষের গায়ে দেয়, কাশি কাশি। গায়ে করে দিলাম তো, এই পাশে আমি, এই যে এই পাশে আমার চশমা আছে। কাঁধে- হাঁচু। আরে আমার পুরো কাঁধে লাগলো তো, বাবু। কি হাসো কেন? Anyways, great success. Achoo. Sorry, sorry. Ach. Oh, কি ঠান্ডা লাগছে। ওটা মাস্ক, ওটা টিস্যু না, ওটা দিয়ে মুছতেছে। এদিক টাকা না, হাতে টাকা। তুই হাঁচি মনে করছিলি?